আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বিডি পেটস টিপ চ্যানেলের পক্ষ থেকে নিয়ে আসলাম নতুন বেশ কিছু পাখির কালেকশন। তো দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বেশ বিভিন্ন কালারের কোনর রয়েছে, পাইনাপেল কোনর রয়েছে, গ্রিন চেক কোনর রয়েছে, ইভেন এখানে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ব্লু সিনামন পাইনাপেল কোনর। মাশাআল্লাহ, কোনরগুলা কিন্তু অনেক সুন্দর আর প্রত্যেকটা কোনর কিন্তু মুডে রয়েছে। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো করে আমার ছোট্ট পরিবারের পাশে থাকবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, তাহলে নতুন নতুন আরও অনেক ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। তো দর্শক, এখানে যে কোনরগুলো দেখছেন, মাশাআল্লাহ, কোনরগুলো কিন্তু অনেক সুন্দর এবং প্রত্যেকটা কোনর কিন্তু মেল ফিমেল কনফার্ম করা এবং এরা কিন্তু মুডে রয়েছে, এরা ব্রিড করতেছে একটার সঙ্গে। তো এই মুহূর্তে নিলে বক্স দিলে কিন্তু এরা ডিম বাচ্চা করবে, সামনের সিজন, এই সিজনে কিন্তু ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তো দর্শক, এখানে কিন্তু গ্রিন চেক কোনর রয়েছে, পাইনাপেল কোনর রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্লু সিনামন পাইনাপেল কোনর রয়েছে। মাশাআল্লাহ, প্রত্যেকটা পাখি কিন্তু অনেক সুন্দর আর এখানে কিন্তু প্রত্যেকটা পাখি কিন্তু মুডে রয়েছে, প্রত্যেকটা পাখি মুডে রয়েছে। এই যে দেখেন, মাশাআল্লাহ, আপনারা কিন্তু এই পাখিগুলো নিয়ে খুব সহজে ডিম বাচ্চা করাইতে পারবেন। আর এই পাখিগুলো কিন্তু 100% ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে সেল করা হবে। যারা নেবেন অবশ্যই 100% গ্যারান্টি সহকারে পাখি সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, পাখিগুলো কিন্তু অনেক সুন্দর, শরীর স্বাস্থ্য যেমন ভালো, সবই ঠিক আছে পাখির। এবং এরা কিন্তু রানিং মিট করতেছে, এটা কিন্তু এই 1 থেকে 2 মাসের ভিতরে ডিম দিয়ে দিবে। তো যারা নেবেন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ডিসপ্লেতে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর পাখিগুলো কিন্তু ফুল ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন, কোনো সমস্যা নাই, প্রত্যেকটা পাখি কিন্তু ফুল ফ্রেশ। দেখেন পাখিগুলোর কালার, দেখেন কালার কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, প্রত্যেকটা পাখির কালারই কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, যারা নেবেন আপনারা অতি দ্রুত যোগাযোগ করুন। এই যে দেখেন, আর এখানে যে জোড়াগুলো রয়েছে, এখানে যে গ্রিন চেক জোড়াগুলো রয়েছে, এগুলোর দাম চা হচ্ছে 12,000 টাকা পেয়ার। পাইনাপেলটারও জোড়া চা হচ্ছে 12,000 টাকা পেয়ার। আর ব্লু সিনামন পাইনাপেল যেটা রয়েছে, এটার দাম চা হচ্ছে 15,000 টাকা। এই যে এটা ব্লু সিনামন, এটা কিন্তু নিচ দেওয়া সম্পূর্ণ সাদা কালার, উপরে ব্লু কালার। তো এই পেয়ারটা নিলে কিন্তু দাম পড়বে 15,000 টাকা। আর গ্রিন চেকগুলো 12,000 টাকা, পাইনাপেলগুলো 12,000 টাকা। যারা কম দামে খুঁজতেছেন পাখি, দয়া করে আমাকে কেউ নক করবেন না, আমার পাখিগুলো সবই মিউটেশন ভালো, এই জন্য এগুলো সব কয়টা দাম বেশি। আর এগুলো কিন্তু 100% গ্যারান্টি দিয়া সেল করা হবে, ডিম বাচ্চা 100-100। দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ডাবল ফ্যাক্টর হাইপার পাইনাপেল কোনর। হ্যাঁ, এগুলা কিন্তু হাইপার, এইগুলার কিন্তু কালার আরও সুন্দর আসবে। এগুলা কিন্তু নিউ অ্যাডাল্ট পাখি, এই কালার কিন্তু আরও সুন্দর চলে আসবে, ফুল কালার চলে আসবে। এগুলো হচ্ছে হাইপার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পাখিগুলো কিন্তু খুব কম দেখতে পাওয়া যায়, এদের কালারটা কিন্তু অনেক সুন্দর। তো দর্শক, যারা হাইপার খুঁজতেছেন তারা অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। পাখিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এখানে অলরেডি বিক্রি হয়ে গেছে হাইপারগুলা। যদি কারো লাগে তাও কিন্তু দেওয়া যাবে। এখানে কিন্তু ডিএনএ পেপার রয়েছে, হাইপারগুলার ডিএনএ পেপার সহ। তো যাদের দরকার আপনারা যোগাযোগ করবেন। এইগুলা কিন্তু ফিক্সড 16,000 টাকা করে পেয়ার। এই হাইপারগুলা কিন্তু খুব গাঢ় ডিপ লাল হয়। এগুলো কিন্তু এখন নিউ অ্যাডাল্ট একটা পাখি, এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাডাল্ট হয়ে গেলে এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর দেখাবে, এগুলো কিন্তু তখন দেখতে অনেক সুন্দর লাগবে। ঠিক আছে দর্শক, তো যাদের দরকার আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে এই পাখিগুলা সংগ্রহ করতে পারবেন। দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর আফ্রিকান গেরে প্যারট। মাশাআল্লাহ, আফ্রিকান গেরে প্যারটটা কিন্তু ফুল টেম এবং টকিং। হ্যালো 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 হ্যালো, মিঠু মিঠু, হ্যালো অ্যালেক্স, কথা বলো। এটা কিন্তু
20 থেকে 30টা কথা বলতে পারে। তো যারা নেবেন অবশ্যই আমার বাসায় এসে দেখে শুনে এটা কিন্তু সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু অনেক কথা বলে মাশাআল্লাহ, এটা কিন্তু কি বলবো আপনাদের বলার বাইরে। তো যারা নেবেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমার সঙ্গে, এটা সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু আদর করলে খুব সুন্দর আদর নেয়। 20 থেকে 30টা কথা বলতে পারে, প্রত্যেকটা কথা আপনারা শুনে নিতে পারবেন। আর এ কিন্তু ফুল টাইম, বয়স 5 বছর। এটার দামটা আলোচনা সাপেক্ষে, যারা নেবেন অবশ্যই আপনারা আমার ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমি অবশ্যই দামটা বলে দিব। মাশাআল্লাহ পাখিটা অনেক সুন্দর। যাও বাবা, বাবা যাও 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 যাও, আর আদর করা যাবে না তোমাকে। ও সবসময় আদর নেওয়ার জন্য এতটা ব্যস্ত থাকে তা বলার বাহিরে। ও কিন্তু ফুল পায় ক্লোজ রিংয়ের একটা পাখি, আর ফুল কিন্তু ও টেম, ডান্স করে। গানের সঙ্গে সঙ্গে কিন্তু ও কথা বলে, গান গায়, মানে ডান্সের সঙ্গে সঙ্গে গান গায়ও। ও অনেক সুন্দর ডান্স করে। ঠিক আছে, যারা নেবেন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ওটার বয়স 5 বছর, আর মেল একটা পাখি। এটা কিন্তু সম্পূর্ণ মেল একটা পাখি। এই যে হ্যালো বাবা, কথা বলো মিঠু, হ্যালো হ্যালো হ্যালো, কি হলো বাবা, কথা বলো। ওকে আদর করতে হবে, ও খুবই আদর প্রিয় লোক। বন্ধুরা আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার মাশাআল্লাহ অনেক সুন্দর লুটিনো রিংনেক রয়েছে। এই পেয়ারটা কিন্তু সম্পূর্ণ মাস্টার পেয়ার। আপনারা যারা মাস্টার পেয়ার খুঁজতেছেন যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন, তারা কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এটা কিন্তু 100তে 100%, 100% ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে এই পাখিটা কিন্তু ছাড়া হবে। এটা কিন্তু গত 2বার ডিম বাচ্চা করেছে, আর এটা সাইজটাও কিন্তু বড়, লেস্টেজ অনেক বড়। সম্পূর্ণ হল্যান্ডের একটা পাখি, হল্যান্ড ব্লাড লাইনের। দেখেন এটা কিন্তু খুবই অ্যাক্টিভ, এবং এদের ভিতরে বন্ডিংটা অনেক ভালো। যারা নেবেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, তাহলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তো যাই হোক, দেখেন পাখি দুইটা, এরা কিন্তু সম্পূর্ণ এখন কিন্তু মুডে রয়েছে। এদের কিন্তু বক্স দিলে এরা কিন্তু 100তে 100% ডিম দিয়ে দিবে। তো যাদের দরকার আপনারা অতি দ্রুত যোগাযোগ করুন। আর এই পেয়ারটা কিন্তু আমি সম্পূর্ণ 100তে 100 গ্যারান্টি দিয়ে সেল করব। ডিম বাচ্চা না করলে আমার বাসায় এসে দেখে শুনে পাখি নিয়ে যাবেন, নগদে টাকা ব্যাক। কারণ আমার কাছ থেকে আমাকে যদি কেউ আমার কথা যা বলেছি তার বিপক্ষে যদি কেউ প্রমাণ দিতে পারে যে এই জিনিসটা হয়নি, তাকে আমি 10,000 টাকা জরিমানা দিব। তার টাকা তো ব্যাক দিব, 10,000 টাকা জরিমানা দিব। তো যাই হোক, এই পাখিটা কিন্তু অনেক ফ্রেন্ডলি। আপনারা যারা চাচ্ছেন পাখি যে আমরা ডিম বাচ্চা করাবো, তারা কিন্তু আপনারা অবশ্যই পাখি দুইটা সংগ্রহ করতে পারেন। এদের ভিতরে ফ্রেন্ডশিপ বন্ডিং কিন্তু অনেক সুন্দর। যেহেতু এরা ডিম বাচ্চা করেছে আগে, সেহেতু তো বলার আর ভাষা থাকে না যে পাখিটা কেমন। তো যারা আপনাদের এই পাখি খুঁজছেন, নেক ব্রিডিং পেয়ার, বন্ডিং পেয়ার, তো আপনারা অতি দ্রুত যোগাযোগ করেন। এটা কিন্তু 100তে 100 ডিম দিয়ে দিবে। ঠিক আছে, দেখেন এদের অ্যাক্টিভনেসটা দেখেন। এটা কিন্তু খুবই ফ্রেন্ডলি, খুবই ভালো পাখি। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার ভিডিওতে কোনো কিছু কষ্ট পেয়ে থাকেন, কোনো কিছু ভুল কথা বলে থাকি, আসলে অনেক সময় কথা বলতে যে অনেক কিছু মিস্টেক হয়ে যায়, কিছু মনে নেবেন না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে আমার ছোট্ট পরিবারের পাশে থাকবেন। আর যারা পাখি কিনতে চান, দ্রুত ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।